রাঁচি থেকে ট্রেন ধরবো শতাব্দী এক্সপ্রেস 12020 রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। চলুন ট্রেনে গিয়ে কথা হচ্ছে। আমার কোচ হচ্ছে C3 আর সিট নাম্বার হচ্ছে 30। চলুন C3-তে যাওয়া যাক। অন্য একটা কামরা দিয়ে উঠে চলে যেতে হচ্ছে আমাকে। आप एक बार फिर से मैनेज RFQ में जाइए। ছুটতে হচ্ছে C3 সামনে এসে গেছে। C3 C2 ये C3 30। শতাব্দী এক্সপ্রেসের বাথরুম কন্ডিশন এইরকম, একটা মিরর আছে, এছাড়া ট্যাপ আছে, না জল পড়ছে না, হ্যাঁ পড়ছে, জল পড়ছে। হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ রয়েছে হ্যান্ড ওয়াশের মধ্যে। এটা ইন্ডিয়ান টয়লেট, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো প্রবলেম কিছু নেই, যেমন ট্রেন তেমন ঠিকই আছে। একটা ডাস্টবিন রয়েছে এখানে, দেখলাম একটা ডাস্টবিন আছে, এমনি ট্রেন বাথরুম ঠিক আছে। 12020 রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে তার যাত্রা শুরু করলো। স্টপেজ মুড়ি জংশন। ট্রেন ছাড়া মাত্রই জল দিল এক বোতল 500 ml করে। এরপর দেখা যাক পরের খাবার কী দেয়। রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেস তার গন্তব্যের প্রথম স্টপেজ মুড়ি জংশনে এসে হাজির হয়েছে। এই জংশনে প্রথম স্টপেজ হচ্ছে মুড়ি জংশন। এখানে তার টাইম হচ্ছে 2 মিনিট এবং তার নির্ধারিত টাইম থেকে রাইট টাইমে গাড়ি চলছে। এই ট্রেনের পরবর্তী স্টপেজ বোকারো স্টিল সিটি। 12020
বিকালের স্ন্যাক্স। এটা আছে একটা স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ, এটা আছে চিড়ে, ডায়েট চিড়ে, আর এটা আছে টিকিট, টমেটো কেচাপ, একটা বাদাম চাট, একটা খাস্তা কচুরি। এই যে টিকিট, এটা এই হলো টোটাল টিফিন। পেটের যা কন্ডিশন, যেমন খাওয়া যাবে না, এটাকে প্যাক করে নিতে হবে, তাই এটা প্যাক করে নিচ্ছি। রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেস তার গন্তব্য, দ্বিতীয় গন্তব্য বোকারো স্টিল সিটিতে এসে পৌঁছেছে 5 মিনিট লেটে। এখন ঘড়িতে বাজছে 4টে, 5 মিনিট দেরিতে। এরপরে স্টেশন চন্দনপুরা জংশন। 20 রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেস তার 128 কিলোমিটার জার্নি সমাপ্ত করে এখন এসে পৌঁছেছে চন্দ্রপুরা জংশন। এখানে ট্রেন 2 মিনিট অ্যাডভান্স। এরপরে স্টপেজ ধানবাদ জংশন। কুড়ি রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেসের চতুর্থ স্টপেজ ধানবাদ জংশন। এখানে 164 কিলোমিটার যাত্রা অতিক্রম করে ধানবাদ স্টেশনে তার রাইট টাইমে এসে পৌঁছেছে শতাব্দী এক্সপ্রেস। পরবর্তী স্টপেজ আসানসোল জংশন, যেটা ওয়েস্ট বেঙ্গলের প্রথম জংশন। 20 রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেস তার নির্দিষ্ট টাইমে আসানসোল জংশনে এসে হাজির হয়েছে তার 5ম স্টপেজ। এটা পশ্চিমবঙ্গের প্রথম স্টপেজ। এর পরবর্তী স্টপেজ রানীগঞ্জ। কিলোমিটার রাস্তা জার্নি করে শতাব্দী এক্সপ্রেস তার 6ষ্ঠ স্টেশনে এসে হাজির হয়েছে রানীগঞ্জ। এর পরবর্তী স্টপেজ দুর্গাপুর।
268 কিলোমিটার রাস্তা অতিক্রম করে শতাব্দী এক্সপ্রেস তার অন্তিম স্টপেজ এসে পৌঁছালো দুর্গাপুর। এটা আমারও অন্তিম স্টপেজ, কারণ শতাব্দী এক্সপ্রেস বর্ধমানে দাঁড়ায় না। এখান থেকে আমাকে আলাদা করে বর্ধমান যেতে হবে, আপনারা সবাই জানেন। তো এখান থেকে আমি আবার টিকিট কেটে আমি বর্ধমান যাব আবার। তো যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। পুরো রাঁচি ট্রিপটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আজ ভিডিও এই পর্যন্তই।